গাড়ি চালক হয়ে দেখলাম নানা রকম যাত্রী, ভালো মন্দ খারাপ লোকের গাড়ি পুরা ভর্তি। সিট বাড়া চাইলে শুরু দুনিয়া সব বেড়া, উচিত বাড়া চাইলে কইবো আস্তা গাড় তেরা। আবার কেড়ে নাকি কেউ রুমাল দিয়া রাখছে সিট, কেউ রাখছে পুতুল। আপনি দিহি রাখছেন মিয়া আস্তা একটা পুতুল, আপনি দিহি রাখছেন মিয়া আস্তা একটা পুতুল। ওই পাইছেনটা কি মামা শ্বশুরের গাড়ি, জারি জুড়ি থয়া পুতুল হরান দত্তারি। আরে পাইছেনটা কি মামা শ্বশুরের গাড়ি, জারি জুড়ি থয়া পুতুল হরান দত্তারি। উস্তাদ গাড়ি নরে চরে, গাড়ি নরে চরে। উস্তাদ ডাইনে বামে দেখা চালা জুড়ে। আমগো গাড়ি মাটি চলে না মামা, চলে হাওয়ায় উড়ে। আমগো গাড়িতে বসে ও এল কাদের।